রসুন তুলবা দাম কলসা টলসা রেডি করে নিয়ে আসো। রসুন তো তুলাই লাগবে, আকাশ খারাপ, রসুন তোলার সময় হয়ে গেছে, এলা তুলে পানি আবার নষ্ট হয়ে যাবে। রসুন তুলে আনি কলসাটা আমার ঘরের মধ্যে যাবে। আগে একবার লাগে তুলেছি, পরে আবার লাগাছি, লাগানোর জন্য বাঁচা গেল, তাছাড়া সে দাম শুনে শুনিটা বছর বছর লাগে খাওয়া লাগবে। এলা বাজারে কিনবা সব জিনিস গেলে দেখছেন রসুন কি সুন্দর হয়েছে, রসুনের গাছগুলা ভালোই হয়েছে, এদের গাছগুলা তো ভালোই হয়েছিল, যার পানি না গাছগুলা মরে গেছে। এদিকে দেখে যে মাথা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, রসুনটা ভালো হয়, গাছ ভালো হয় না, কিন্তু কাইতে উপরে উপরে রসুন ধরেছে, পেঁয়াজ মাথা হয়ে গেছে, উপরে রসুন ধরেছে, গাছটা ভালো হয়েছে, যে বেশি বড় গাছ হলে এরকম ভাবে উপরে গাছে রসুন হয়, রসুনের ফুল, রসুনের ফুল হয়, পেঁয়াজ কি সুন্দর হচ্ছে রূপার মা, আজকাল পেঁয়াজ আর রসুন দিয়ে আগের মতো এবার ভাতটা বানাবে, রসুন আর পেঁয়াজ পুরে ভর্তা করো, মাছ মাংস কিচ্ছু লাগবে না, রসুন পেঁয়াজ ভর্তা ভালো লাগে, মাছ গোস্ত কিচ্ছু লাগবে না, আমার বাপ খালি রসুন আর পেঁয়াজ ভর্তা দেয়, পেট ভরে ভাত খাও, এমনি উঠেছো বারে কোদাল মেন লাগান লাগে না, এত সুন্দর হয়েছে, ছোট ছোট গাছ আর খালি পেঁয়াজ, বাহ লাগা মন লাগলো, আবার 1500 দেখে দাম সব ফসল এরকম ভাবে যদি বেঁকে লাগে খায় তাহলে না বাজারে কম যাওয়া লাগবে, সার ওষুধ ছাড়াই করা লাগবে, মানুষ বেশি করে দেওয়া লাগবে, ফসল আবাদ করা ফেললে তো আমি জেলা সার দেইনি, আমি আলাদা জৈব সার দিয়ে আবাদ করা, গোবর সার দিলে কেনা বেঁকের উপর, খালি গোবর সার দেই না এই পেঁয়াজ আবাদ করা, আবার নতুন ভাবে বীজ রেলা থুয়ে দিয়ে আবার লাগান লাগবে, পেঁয়াজ এত অল্প সময়ে এত সুন্দর পেঁয়াজ হয়েছে, ঢাকা লেগে
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. মাছগুস্ত লাগে না খাবে ভাতটা সেই ভাত ভাতটা তো ভাত খালি খাবার মন চাইছে এত স্বাদ আছে এরকম ভাবে প্রত্যেক বছর নতুন ফসল এলে পেঁয়াজ আর রসুন এলে ভাতটা করে খায় মানে বর্ষাকালে এই ভাতটা আরো বেশি স্বাদ লাগে তোমার হাতের এই পোড়া ভাতটা আমার খুবই স্বাদ লাগে এরকম ভর্তা করে আমার আবার খেলায় আমার মা এরকম ভাবে ভর্তা করে খেলাছেন আমার বাপ মাছ মাংস ছাড়া কোনোদিন ভাত খায়নি যেই দিন আনা মাছ মাংস থাকবে না ওই দিনে একেবারে তুমি রসুন আর পেঁয়াজ করে আজকে ভর্তা করো তো ভর্তা দিয়ে বেশি ভাত খাওয়া যাবে স্বাদ আছে ভর্তা দিয়ে আজকে আটটা সাত করে ভাত খাবো